আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ নতুন একটা ভিডিওতে জয়েন করার জন্য। আজকে সিঙ্গারের যে নতুন মডেলের ওভেন আসছে কতগুলো আর কতগুলো মডেল আছে সেটা আপনাদের দেখাবো ওয়ান বাই ওয়ান। এইটা হচ্ছে আপনার সিঙ্গার একদম নিউরোবেল একটা ওভেন, যেটার ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার ভিতরে। খুবই সুন্দর একটা কালার। এখন আপাতত 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে, খুবই সুন্দর হবে। নেক্সটে এই আরেকটা ওভেন, এই ওভেনটাও 30 লিটার, কালারের ভিতরে খুবই সুন্দর, মডেলটাও সুন্দর, দামটাও সাশ্রয়ের ভিতরে আছে। এই যে 737 টাকা ডিসকাউন্ট আছে। এটার মডেল নাম্বার আছে SMW 30GC2M। এই একটা ওভেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার SMW 30GCB8। এই মডেলটা খুবই সুন্দর, এর অপারেটিং সিস্টেমটাও খুবই সুন্দর। পর্যায়ক্রমে এর অপারেটিং সিস্টেম সিঙ্গেলে দেখানো হবে। আজকে মডেল সম্পর্কে ধারণা নিন। এটা হচ্ছে 930 একটা মডেল নাম্বার, দামটা এই, খুবই সুন্দর। নিচেই একটা আছে, তার পাশেই একটা রাখা। মডেলগুলো খুবই সুন্দর সুন্দর মডেলের। এই যে একটা আছে 25 লিটারের ভিতরে, 25 লিটার ওভেন। এই মোটামুটি সবগুলো ওভেনের আছে এখানে। পরবর্তী ভিডিওতে আমরা এর অপারেটিং সিস্টেম সম্পর্কে জানবো। প্রত্যেকটা আলাদা আলাদা অপারেটিং সিস্টেম দেখানো হবে, কিভাবে আপনি এটি গরম করবেন, কিভাবে কত টাইম দিতে পারবেন, সব সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। জি ধন্যবাদ, আল্লাহ হাফেজ।